একটা এসির যদি এভাপোরেটরে এই পরিমাণে আইস থাকে তাহলে সেটা বাতাস টানবে কিভাবে আর ঠান্ডা হবে কিভাবে। এসিতে আসলে এই পরিমাণে আইস ধরার কারণ হচ্ছে ইনডোর ইউনিটের অনেকগুলো কারণে এই সমস্যাটা হয়। সেটা হচ্ছে যদি ফ্যান স্পিড কম থাকে অথবা যদি আপনার এসি অফ থাকে, আউটডোর ইউনিটটা চলতে থাকে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, ফ্রেন্ডস রেফ্রিজারেশনের পক্ষ থেকে আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে ভিডিওটা হচ্ছে আমরা এসির কোনো সমস্যা হলে আসলে সেটা কিভাবে খুঁজে বের করব। এই ভিডিওটা আসলে যারা একেবারেই নতুন তাদের জন্য অনেক কার্যকর হবে। তো আমরা প্রথমত কাস্টমার থেকে যখন নক পাবো যে একটা এসির প্রবলেম, যে এসি চলে এসিতে ঠান্ডা হয় না বা এসি চলেই না, তো আমরা আসলে সর্বপ্রথম যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে আমরা যেই ক্লাইম মিটার, আমাদের যেই এসি আমরা এম্পিয়ার মিটার দিয়ে আসলে ভোল্টেজটা দেখি। আমরা প্রথমত এটা দিয়ে আসলে এসির যেই কী সমস্যা এটা আমরা ফাইন্ড আউট করতে পারি। তো আমি আজকে এই এসিটার সমস্যাটা হচ্ছে ঠান্ডা না, যে এসিটা চলে। তো এখন এটাতে হচ্ছে আমি চেক করার জন্য ক্লাইম মিটারটা অন করব। আমি 20 এম্পিয়ারে দিয়ে নিব। এটা যেহেতু 1.5 টনের একটা এসি সেজন্য 20 এম্পিয়ারে দিয়ে নিব। আমি এই যে 20 এম্পিয়ারে দিয়ে নিলাম। 20 এম্পিয়ারে দেওয়ার পর আমি যে সার্কিট ব্রেকারটা চলতেছে, ও মাই গড, এটা তো এসি অফ আছে, আউটডোর তো মনে হয় চলতেছে। 3.5 এম্পিয়ার নিতেছে, তার মানে এটার আউটডোরটা চলতেছে। হ্যাঁ, এসিটা দেখতে পাচ্ছেন টোটালি অফ, মনে হয় আউটডোরটা চলতেছে। হ্যাঁ, আউটডোরটা চলতেছে, যে পুরোটাই আসলে আইস জমে গেছে। কি পরিমাণে আইস দেখতে পাচ্ছেন, কি পরিমাণে আইস, পুরোটা চেম্বার আইস জমে গেছে একেবারেই। তার মানে এসির আউটডোর ইউনিটটা, যেটা আউটডোর ইউনিটটা চলতেছে এসির, ইনডোরটা চলে না, ইনডোরটা টোটালি অফ আছে। এটা সমস্যা হচ্ছে কাস্টমার থেকে যে নকটা আসছে, দেখতে পাচ্ছেন এটা কি পরিমাণে আইস। তো এটার আসলেই এত আইস জমছে, মানে দেখতে পাচ্ছেন কি পরিমাণে আইস। তো আমরা এখন এসিটা অন করব, দেখি ইনডোর ইউনিট চলে কিনা। ইনডোর ইউনিটের যে ফ্যানটা, দেখি ফ্যানটা চলে কিনা। তো আমরা একটা এসির আসলে প্রথমত আইসেই যেই সমস্যাটা খুঁজে বের করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা প্রথমত আইসেই এসিটা অন করব। অন করার পর আমরা এম্পিয়ার মিটারটা লাগাবো। এম্পিয়ার মিটারটা আগে এম্পিয়ার মিটারটা লাগাবো, দেন এসিটাকে অন করবো, দেখবো এসিটা চলে কিনা। এটার আসলে ইনডোর ইউনিটের যেই ফ্যান মোটরটাও চলেই না, অফ আছে। খুবই স্লোলি ঘুরে, খুবই স্লোলি। তো এটার আসলে ইনডোরের যে রানারটা, এটা ফ্যানটা যদি কোনোভাবে না ঘুরে, ইনডোরের যে রানারটা থাকে ফ্যানটা যদি না ঘুরে, তাহলে আপনার অটোমেটিক্যালি ঠান্ডা আসবে না। আর একটা এসি যখন আপনার এইভাবে আইস জমতে থাকে, একটা এসিতে যখন এইভাবে আইস জমতে থাকে, যে এভাপোরেটরটা থাকে এটাতে যদি আইস জমতে থাকে, তাহলে আপনার যে রানার ইউনিটে থাকে রানারও আপনার টোটালি ভিতর দিয়ে আইস জমে রানারটা আটকে যায়। যখন আপনি কোনোভাবেই কাস্টমার তো এটা বুঝতে পারে না যে এসিটা চলে নাকি, তখন যদি আপনার লাইন দেওয়া থাকে তাহলে ফ্যানটা ঘুরতে থাকে, মাঝে মধ্যে ফ্যানটাও একেবারেই জ্বলে যায়। ইনডোর ইউনিটের যে ফ্যান ইউনিটটা থাকে ফ্যানটাও জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি আসলে এটাতে এখন অন করলাম, অন করে দেখলাম আসলে এই যে পরিমাণে আইস, ভিতর দিয়ে পুরো আইস একবারেই জমে গেছে, রানারটা কোনোভাবেই ঘুরতে পারতেছে না, সেই জন্য আমি সাথে সাথে অফ করে দিছি। আচ্ছা, এখন এটার আসলে আইসটা একেবারেই ছাড়িয়ে নিব। আমি কিছুক্ষণের জন্য এটাকে অফ করে রাখবো, বা পানি ঢেলে আইসটা একেবারে কাটার পর
আমি এটা এসিটাকে আবার অন করব, দেখব যে রানারটা ফ্যানটা ঘুরে কিনা। যদি দেখি যে ফ্যানটার ঘুরে, বাকি আদার্স সব সাইড ঠিক আছে, তাহলে এটা বুঝতে হবে কি যে সার্কিটের যে রিলেটা থাকে, সার্কিটের যে সার্কিট রিলেটা থাকে সেটা আমি চেঞ্জ করে দিলে আমি মনে করি হয়ে যাবে। কারণ হচ্ছে এটা রিলে সমস্যার কারণে রিলে যখন শর্ট থাকে তখন আপনার লাইনটা পাওয়ার সাথে সাথে আউটডোর ইউনিটটা চলতে থাকে। এখন আমরা এই এসিটার আসলে সলিউশনটা কিভাবে করব সেটা হচ্ছে এই যে আমরা প্রথমত এসিটার যে আইসটা কাটার জন্য কিছু সময় নিব, অথবা আস্তে আস্তে পানি দিয়ে আইসটা কাটাবো। আইসটা একেবারেই যখন গলে যাবে তখন আমরা এসিটাকে আবার অন করব। এসিটা অন করে দেখব যে রানারটা আছে এই ফ্যানটা চলে নাকি। যদি ফ্যান চলে তাহলে আমরা করব দেন এটার যে সার্কিটের প্রবলেমটা হচ্ছে সার্কিটের রিলে প্রবলেম থাকে। রিলে প্রবলেম থাকলেই আউটডোর ইনডোর অফ থাকে, আউটডোর ইউনিটটা চলতে থাকে। তো আমরা অবশ্যই প্রথমত যে আইসটা থাকে, যে এভাপোরেটর যে আইসটা আছে, আমরা এই আইসটা পুরোটাই আগে ছাড়িয়ে নিব। দেন আমরা এসিটাকে আবার অন করব, দেখব যদি ফ্যান মোটরটা চলে তাহলে আমরা রিলেটা চেঞ্জ করে দিব। আর যদি দেখি যে ফ্যান মোটরটা না চলে তাহলে এটা ফ্যান মোটরটা চেঞ্জ করতে হতে পারে। কারণ হচ্ছে যখন আইস জমে যায়, কাস্টমার তো বলতে পারে না, কাস্টমারে মাঝে মধ্যে দেখা যায় এসি চালায় কিছুক্ষণ ঢাকে দেয়, এসি চলে না কেন, তখন দেখেছে যখন ফ্যানটা ঘুরতে না পারে ফ্যানের কয়েলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় দেখা যায় এরকমই হয়, পুড়েই যায়। তো আমরা এসিটার এই যে আইসটা ছাড়িয়ে নিলাম, এখন দেখলাম এই যে যে রানারটা ফ্রি ঘুরতেছে। এখন আমরা এসিটাকে অন করে দেখবো যে রানারটা চলে কিনা। সেটা অন করলাম, রানারটা চলতেছে, বাতাসের স্পিড ভালোই, রানার চলতেছে। তার মানে যে ইনডোর ইউনিটের ফ্যানটা ঠিক আছে। আমরা এখন এই এসিটার সার্কিটটা যে রিলেটা ম্যাগনেটিক রিলেটা পেয়ারিং করে দিব। বাতাসের স্পিড খুবই ভালো আছে। তো আমি এই যে অলরেডি সার্কিটটা খুলে ফেলতেছি। এই যে সার্কিটের যে রিলেটা, এটা হচ্ছে সার্কিটের রিলেটা, এই রিলেটাতেই প্রবলেম, আমি শিওর। এই সার্কিটটা এখন খুলে এই রিলেটা চেঞ্জ করে দেবে। এই রিলেগুলো অবশ্যই অ্যাভেলেবেল পাওয়া যায় না, আপনার সেম যদি আরেকটা রিলে অন্য কোনো সার্কিটে থাকে তাহলে লাগাতে পারেন। আর যদি তা না হয় আমি চেষ্টা করব অন্য একটা রিলে লাগানোর জন্য। যদি না পারি তাহলে আমি এই জায়গায় একটা মাস্টার সার্কিট ইউজ করব। এখন আমি সার্কিটটা খুলে নিব। তো আমার এখন এসির সার্কিটটা লাগানো কমপ্লিট। আমি এখন এসিটাকে অন করব। এসিটা অন করলাম, আছে এটা দেখবো আমরা, এম্পিয়ার মিটারটা দেখবো। এই যে শুধু ফ্যানটা চলতেছে, আউটডোর এখনো চলে নাই। হ্যাঁ, শুধু ইনডোর ইউনিটটা চলতেছে, কোনো প্রবলেম নাই। আউটডোর ইউনিটটাকে এখনো সিগন্যাল দেয় নাই, রিটার্ন লাইনটা যেটা সেটা এখনো দেয় নাই, দেখতেই পারতেছেন রিটার্ন লাইনটা এখনো দেয় নাই। তো যেই অলরেডি প্রায় 4 মিনিট পর আউটডোর ইউনিটটাকে সিগন্যাল দিল, কম্প্রেসারটা অন হয়েছে, দেখতে পাচ্ছেন এম্পিয়ার নিতেছে এখন 4.58 এবং 5। তো আসলে দেখতে পাচ্ছেন যে আসলে কি সমস্যা হলে কিভাবে সেটা ফাইন্ড আউট করবেন এবং সেটা কিভাবে সলিউশন করবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।